যাবে নীল নগরীর রাজকন্যা নগর ভ্রমণে আজ, অঙ্গ তাহার সুগন্ধি ছড়ায় ভুবন ফোলানো সাজ। ঠোঁটের ভাঁজে মিষ্টি হাসি, লজ্জা ছড়ায় অল্প, যেন বিধাতা আজ লিখবে কোনো রূপকথার গল্প। পদঘাট আজ করা পাহারায়, চিল কাকও যেন নাহি, ছুঁয়ে যায় রাজকন্যার দৃষ্টি। তবে গর্দান যাবে কত প্রহরীর, রাজা করবে যে অনাসৃষ্টি। সৈন্য চলেছে সম্মুখে পিছনে, মাঝেতে যে রথ চলে। কন্যা কখনো বাহির চাহিয়া, আবার কখনো রয়েছে অন্তরালে। ফাঁকা এ সড়ক, আজি এ প্রভাতে নির্জন জনপদ। ভীত মনে সব গৃহেতে বন্দি, যাবে রাজকন্যার রথ। এমন সময় রাজকন্যার কানে এলো এক মন্ত্র, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। সেনাপতি কহে, নীল পাহাড়ের ওই যে কুটিরে করে সন্ন্যাসীরা বাস। সাধনার সময় তাহাদের কেউ করছে মন্ত্রপাঠ। আগে কখনোই কানে আসেনি তো এমন মধুর ধ্বনি। ওদিকের পথে ঘোরাও এরাও, সম্মুখে যাইব আমি। দেখিল সে এক বুদ্ধ তরুণ, সৌম্যকান্তি অরুণ বরণ খানি। অঙ্গ হইতে বিকশিত হয় যেন শান্তির বাণী। জাগিল প্রেম, আঁকিল ছবি রাজকন্যার মনে। কন্যা কহিল, তোমারই মধুর মন্ত্রখানি আমাকে এ পথে আনছে টানি। রাজ্য মানে রক্ত আর হিংসার ছড়াছড়ি। রাজ্য সুখ ত্যাগ করে এই তোমার চরণে পড়ি। তোমার বাণীতে যে তৃপ্তি পাই, চাই শুধু এই চরণে ঠাঁই। সন্ন্যাসী কহে, আমি বুদ্ধের পূজারী, শান্তির পূজারী। অহিংসা ধর্ম মোদের, সদা শুদ্ধচারী। নারী সংঘ, নারী চিন্তা সর্বগ্রাসী। বুদ্ধের নাম স্মরণ করি, মোহ যে মহাপাপ। ধ্যানই মোদের ধর্ম কর্ম, ধ্যানই সিদ্ধি লাভ। শুধু আশীষ দিলাম, জীবনটা যেন কাটে পরম সুখে। সুখী হও তুমি রাজকন্যা, কোনো রাজকুমারের বুকে।